না দিয়ে ভারতে বসে, দিল্লিতে বসে চক্রান্ত করে রাজনৈতিক বন্যা সৃষ্টি করার পায়তারা করেন, আপনারা মনে রাখবেন আমরা কিন্তু ভিন্ন পন্থা অবলম্বন করতে বাধ্য হব। ভিন্ন পন্থাটা কি সেটা কিন্তু স্পষ্ট ভাষায় বলে দেবার নয়। সুতরাং ভিন্ন পন্থা আপনাদের মনে রাখতে হবে আমাদের এই পাশগুলোতে কি রয়েছে। সুতরাং সচেতন হয়ে যান, সময় এখনো আছে। ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত দিন, রাজনৈতিক চক্রান্ত বাদ দিন। এবং আপনি ভুলে গেলে চলবে না, এক আবরার ফাহাদ জীবন দিয়েছে, প্রয়োজনে সারা বাংলা থেকে লক্ষ আবরার ফাহাদ আবারও জীবন দিবে, তবু আপনাদের রাষ্ট্র